হ্যালো, নমস্কার, শুভ বাসন্তী সন্ধ্যা। রম্মানী প্রথমবার রবীন্দ্র সদনে। আমাদের 15 বছরের সাংস্কৃতিক জীবনে এই প্রথমবার আমরা সুযোগ পেয়েছি রবীন্দ্র সদনে। সেই জন্য রবীন্দ্র সদন কর্তৃপক্ষের সকলকে জানাই আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। আর যারা এসেছেন আজকে আমাদের দর্শক আসন বসে আছেন, তাদের সবাইকে জানাই শেষ বসন্তের শুভেচ্ছা। রম্মানীর বসন্তের প্রথম পর্ব আমরা করেছি বৌদ্ধ ধর্মাঙ্কুরে, শেষ বসন্ত আমরা আজকে রবীন্দ্র সদনে করতে চলেছি। আমাদের একটু প্রথমে বলে নিই, আমাদের মঞ্চসজ্জা দেখছেন সেটা কিন্তু সম্পূর্ণ রম্মানী সভ্যরাই করেছেন, যার মধ্যে হচ্ছেন শাশ্বতী সেনগুপ্ত। শাশ্বতী সেনগুপ্তর জন্য আমি সবার কাছে একটি করতালি আহ্বান করেছি। আর রবীন্দ্র সদন নিয়ে আমরা যে আজকে এসেছি তার পুরো ক্রেডিটটা আমরা দেব শ্রীমতী বর্ণালী চৌধুরীকে। বর্ণালী চৌধুরীর উৎসাহে, উদ্দীপনায় এবং কি বলবো, তার দৌড়াদৌড়িতে, প্র্যাকটিক্যালি দৌড়াদৌড়ি কথাটাই বলছি, আমরা আজকে রবীন্দ্র সদনে এসে পৌঁছেছি। আমাদের যারা যন্ত্রসঙ্গীতে আছেন, সহায়তা করছেন, তারা হলেন আমাদের চিরপরিচিত শ্রী প্রেমানাথ, শ্রীমতী মৌসুমী দাস আর শুভ্রেন্দু ঘোষ। সবাই এদের জন্য একটা হাততালি দিন, নইলে তো অনুষ্ঠান আমাদের অতটা ভালো হবে না যদি এরা একটু মন খারাপ করে। আর সবাইকে বলছি, আমরা যেমনি শিল্পী, সঙ্গীত শিল্পী, বাচিক শিল্পী, নৃত্যশিল্পী যারা মঞ্চে আমরা উপস্থাপনা করব, সেই রকম যারা দর্শক আসলে বসে আছেন তারা কিন্তু সবাই শ্রবণ শিল্পী। তারা একটু দুই হাতে করতালি দিয়ে আমাদের সবাইকে একটু উৎসাহিত করবেন। একদম প্রথমে আমরা আসছি শেষ বসন্তের গান, আজ খেলা ভাঙার খেলা। আশা করছি সবার আপনাদের জানা, আপনারা আমাদের সঙ্গে করবেন। এবং তারপরে আমরা চলে আসব আমাদের রম্মানীর নিজস্ব নিবেদন, রং যেন মোর মর্মে লাগে। এই প্রসঙ্গে আরেকটি কথা বলছি, এই রং যেন মোর মর্মে লাগে যে ব্যানারটি দেখছেন, এই ব্যানারের ক্রেডিট কিন্তু শ্রীমতী প্রাজক্তা পাল, আমাদের পারমিতা পালের কন্যা। তার জন্য এখানে একটা হাততালি চেয়ে নিচ্ছি। আমরা চলে যাচ্ছি আমাদের উদ্বোধন সঙ্গীতে। আমরা আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
ধন্যবাদ সকলকে। আমরা আমাদের অনুষ্ঠান এখনই শুরু করছি রং যেন মোর মর্মের আগে। তার আগে আমরা যারা যন্ত্রসঙ্গীতের সহযোগী শিল্পী তাদেরকে আমরা স্মারক দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করি। নমস্কার। আমাদের যেটা সূচনা সঙ্গীত সেটা হয়ে গেল। এখন আমরা যাব আমাদের রমণীর যে নিজস্ব যে অনুষ্ঠান শেষ বসন্তের বেলা, তার উপরে আমরা একটা স্ক্রিপ্টে আমরা কবিতা গানে আলেখ্য আপনাদের সামনে তুলে ধরব এবং সংকলনে যিনি আছেন, যিনি এত সুন্দরভাবে লিখে দিয়েছেন আমাদের জন্যে, আমাদের শ্রদ্ধেয়া আমাদের দিদি শ্রীমতী অনিতা চন্দ্র দিদি, তারই লেখা একটা সুন্দর স্ক্রিপ্ট এই মুহূর্তে আমরা তুলে ধরতে চাইছি আপনাদের সামনে। নমস্কার। আমরা রম্মানির যারা সদস্য তাদের নাম আলাদা করে এখানে ঘোষণায় বলছি না, সংকলনেই সবটা লেখা আছে, আপনারা একটু শুনুন মন দিয়ে। আর বারবারই বলছি একটু উৎসাহিত করবেন আমাদের সকল শিল্পীদের। ধন্যবাদ। শুরু করছি। হ্যালো হ্যালো। আজ 10ম চৈত্র, এখনো বসন্ত ঋতুর প্রভাব আকাশে বাতাসে চারিদিকে। তাই রম্মানির নিবেদনে শেষ বসন্ত, রঙে রসে আবিরে গুলালে রাঙা বসন্ত অধিকাংশ বাঙালির মননে খুব প্রিয় ঋতু। রবি ঠাকুরের গানে কবিতায় বসন্তের 3টি রূপ: নববসন্ত, পূর্ণ বসন্ত ও শেষ বসন্ত। এই শেষ বসন্তের ছোঁয়ায় প্রকৃতি হয়ে উঠেছে উদাসীন। বসন্ত তার গান লিখে যায়। এই গানটি আমরা শুনে নেব মিত্রা দত্তের কণ্ঠে। বসন্ত তার গান, তার গান লিখে যায়। ধুলির পরে কি আদরে বসন্ত তার গান। Yeah.
পৃথিবী ও প্রকৃতির মনে জাগে রঙের উদ্ভাস। বসন্ত ধরা দিয়েও দেয় না ধরা, সেভাবে প্রকৃতি চিনে নিতারে। নবকিশলয়ের আন্দোলনে, ভ্রমরের গুঞ্জরণে, রঙের ঝর্ণায় বসন্তকে চিনে নেয় প্রকৃতি। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা। এই গানটি এখন শুনে নেব সুস্মিত ব্যানার্জি ও স্মৃতিরেখা ব্যানার্জির কণ্ঠে। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা। বসন্ত পঞ্চমে রাগে ওরে বিদায় বিদায় ছন্দ জাগে। বসন্ত পঞ্চমে রাগে ওরে সুরে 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 আনন্দ হয়। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা। আয় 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 নববরণ ধরল বকুল ফুলে, রক্তরেণু ঝরল তরুমূলে। আকাশ বাতাস আমোদিত হলো ফুলের সুবাসে, আম্রবকুলের গন্ধে সুরভিত হলো পৃথিবী। ঋতুরাজ বসন্তের বর্ণনায় কবি বলেছেন, আমাদের ঋতুরাজের যে গায়ের কাপড়খানা আছে তার এক পিঠে নূতন আর এক পিঠে পুরাতন। যখন উল্টে পড়ে তখন দেখি শুকনো পাতা ছড়া ফুল, আবার যখন পাল্টে নেয় তখন সকালবেলার মল্লিকা, সন্ধেবেলার মালতী। উনি একই মানুষ, নূতন পুরাতনের মাঝে লুকোচুরি করে বেড়াচ্ছেন। তাই তো আমরা দেখি মল্লিকার কলি আসতে না আসতেই বিদায় সুরের মূর্ছনা, নীল দিগন্তে। এই গানটি এখন আমরা শুনে নেব শর্মিষ্ঠা ঘোষের কণ্ঠে। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো। নীল দিগন্তে বসন্তের আগুন লাগলো লাগলো। নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো
বসন্ত, হে সুন্দর ধরণীর ধ্যান ভরা ধন, বৎসরের শেষে শুধু একবার মর্তে মুক্তি ধরো ভুবন মোহন নববর বেশে। তারি লাগি তপস্বিনী কি তপস্যা করে অনুক্ষণ, আপনারে তপ্ত করে ধৌত করে ছাড়ে আভরণ, ত্যাগের সর্বস্ব দিয়ে ফল অর্ঘ করে আহরণ তোমার উদ্দেশ্যে। আমি পথ ভোলা এক পথিক। এই গানটি এখন আমরা শুনে নেব বর্ণালী ও অভিজিতের কণ্ঠে। আমি পথ ভোলা এক পথে এসেছি, আমি পথ ভোলা এক পথে এসেছি। সন্ধ্যাবেলার চাঁদের সকাল বেলার মল্লিকা আমায় চেয়ে আমি পথ ভোলা এক পথে এসেছি। আমি পথ ভোলা এক পথে এসেছি। ঘর ছাড়া এই পাগলটাকে এমন করে যেন তাকে করুণ মন্দিরে। যখন বাজে বিনা ভোরের পথে বেড়াই সঞ্জনী। বিদায় দেখা লুকিয়ে যাবে আমি পথ ভোলা এক পথে এসেছি, আমি পথ ভোলা এক পথে এসেছি। পৃথিবী ও প্রকৃতি মেতে ওঠে পুরনো বসন্তের রঙিন নেশা। কিন্তু বসন্ত কি শুধু রঙের আনন্দই আনে? সে কি শুধু কেবল ফোটা ফুলের মেলা? তার মাঝেও আছে প্রতিবাদের ভাষা, যা আমরা পাই কবি অংশুমান করের কবিতায়, কণ্ঠে শাশ্বতী সেনগুপ্ত। আজ দোল, আজ একটা প্রতিবাদের দিন। হ্যাঁ, আজ শিমুল পলাশের দিন, আজ অশোকের দিন, আজ রাশি রাশি রাঙা হাসির দিন। কিন্তু তার চেয়েও বড় কথা, আজ একটা প্রতিবাদের দিন। আজ চোখে চোখে বিদ্যুৎ চমকের দিন, আজ গম্ভীর ছোটকাকে রঙের চৌবাচ্চায় ডুবিয়ে দেওয়ার দিন। আজ আঙ্গুলে আঙ্গুল লেগে যাওয়ার দিন,
আজ একটা ইস, একটা এ মা, একটা যা, আর একটা শয়তানের দিন। কিন্তু তার চেয়েও বড় কথা, আজ একটা প্রতিবাদের দিন। আজ শ্রীকৃষ্ণ আর শ্রী রাধিকার দিন। আজ শান্তিনিকেতনের দিন। আজ দুপুরে গোল আলু দিয়ে পাঠার মাংসের দিন। কারো কারো জন্য অলিম্পিয়া, আর কারো কারো জন্য লাইনের হোটেলের দিন। কিন্তু তার চেয়েও বড় কথা, আজ একটা প্রতিবাদের দিন। হ্যাঁ, আজ একটা প্রতিবাদের দিন। ওই তো হলুদের সঙ্গে ইয়ার্কি মারছে সবুজ, লালের কোলে মাথা রেখে শুয়ে গোলাপি, সবুজের কাঁধে হাত দিয়ে ওই ওই তো হাঁটছে গেরুয়া। যখন গোটা দেশটাকে রাঙিয়ে দিতে চাওয়া হচ্ছে একটাই রঙে, তখন আজ রক্তচক্ষুকে উপেক্ষা করে একটা রঙের সঙ্গে মিশে যাচ্ছে আর একটা রং, একটা ভাষার সঙ্গে মিশে যাচ্ছে আর একটা ভাষা, একটা সম্প্রদায়ের সঙ্গে আর একটা সম্প্রদায়। আর কি সুন্দর লাগছে আমাদের পোড়া দেশটাকে। আজ দোল, আজ সর্ববর্ণ সমন্বয়ের দিন, আজ একটা প্রতিবাদের দিন। বসন্তের শেষ বেলা স্থিমিত হয়ে এসেছে প্রকৃতির সৌন্দর্য। শিমুল গাছের আগুনে ফুলগুলি নিবন্ধ অঙ্গারের মতো ধিকি ধিকি জ্বলছে। আকাশ থেকে রৌদ্র চূর্ণ একটু একটু করে ঝরে পড়ছে আসন্ন গ্রীষ্মের বার্তা নিয়ে। তবু দক্ষিণের এলোমেলো বাতাস হঠাৎ করে বয়ে এসে অশ্রুসিক্ত করে তুলছে বিদায় বসন্তকে। রোদন ভরা এই বসন্ত। এই গানটি আমরা এখন শুনে নেব মমতা ঘোষ ও সন্ধ্যা মুখার্জির কণ্ঠে। এ বসন্ত ছবি কখনো আসেনি বুঝি আগে, রোদন ভরা এ বসন্ত মোর বেদনা প্রাণ কিংসু করো রাগে, রোদন
বসন্ত সখী কখনো আসেনি বুঝি আগে গগন ভরা এ বসন্ত। রবি ঠাকুরের কবিতায় বেলা কবে গিয়াছে বৃথায়, এত কাল ভুলেছিল তাই, হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যা লোকে, আমার সময় আর নাই। তাই আমি একে একে গণিতেছি কৃপণের সম ব্যাকুল সংকোচ ভরে, বসন্ত শেষের দিন মম। ঋতুরাজের রঙিন উত্তরীয় উদ্ভাসিত হয় অরুণ আকাশে, আসে তার যাবার পালা। দক্ষিণা বাতাস হয়ে ওঠে ব্যাকুল, ধরণীর মন হয় উতলা। বসন্তে আজ ধরার চিত্ত হলো। এই গানটি আমরা শুনে নেব প্রভাতী ব্যানার্জি ও সুলেখা দত্তর কণ্ঠে। বসন্তে আজ ধরার চিত্ত হলো উতলা, বসন্তে আজ ধরার চিত্ত হলো উতলা। বুকের পরে দোলে
হ্যালো। হ্যালো বসন্তের পরন্ত বিকেল যেন এক অজানা নিঃশব্দতা জড়িয়ে থাকে, আর তার সঙ্গী হয় কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়ার পর সত্যি চট্টোপাধ্যায়ের এই সুন্দর কবিতাটি শুনে নেব কৃষ্ণা স্বামীগ্রাহীর কণ্ঠে। কৃষ্ণচূড়ার পথ কি প্রয়াসে লাল, দূর হতে দেখি উদ্দিন তবসাল। বাতাস নাকি ও সংশয়ে আলু থালু, প্রিয়তমা পথে পড়ে তো চোরা বালু। কতদিন তবু মনে হয় গত মাস, প্রিয়তমা আজও ওঠেনি পথের ঘাস। সেদিন দুজনে কেবলই হেঁটেছি বনে, ফুল ঝরেছিল পথে অনন্য মনে। এখন সময় হয়েছে সন্ধ্যাবেলা, ফাল্গুন খেলে চিরপুরাতন খেলা। দূর হতে দেখি উড্ডিনী তবসাল, কৃষ্ণচূড়ার পথ কি প্রয়াসে লাল। আবার আসি রবি ঠাকুরের কবিতায়। ফাগুন বনে দক্ষিণ হতে হাওয়া, বকুল বনে মাতাল হয়ে এলো। বল ধরেছে আম্র বনে বনে, ভ্রমরগুলো কেকার কথা শোনে। গুনগুনিয়ে আপন মনে মনে, ঘুরে ঘুরে বেড়ায় এলোমেলো। পূর্বাচলের পানে তাকাই এই গানটি শুনে নেব শ্যামলী ভট্টাচার্য এবং সাগরিকা রায়চৌধুরীর কণ্ঠে। চলেরো পানে তাকাই, অস্তা চলেরো ধারে আসি। পূর্বাচলেরো পানে তাকাই, ডাকি যার সারা নামান কার ডাকি। আজ বাজাই কার ডাকি, আজ
কণ্ঠে মিতা দত্ত। অর্জুন গাছ একা ছিল ওই মাঠে, আর্য পুরুষ আভিজাত্যের দম্ভ, নত যেন হলো সব গাছ তার কাছে। এইটুকু শুধু কাহিনীর শুভারম্ভ। কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ? যুবতী হলো সে কয়েক বছর পরে, সাঁওতালি মেয়ে, খোপায় তীব্র লাল। অর্জুন তাকে চাইল আপন করে। নত যেন ভাবে এমন মেয়ে সে নয়, বসন্তে সে তো একাই নিজেই সাজে। আর্য পুরুষে আসক্তি নেই তার, ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে। খোপা থেকে ঘষে গত রাত্রির ফুল, ঝিরঝিরে পাতা পোশাক বুনেছে তার। অর্জুন সে যে আর্য পুরুষ, ভাবে সব সুন্দরে একা তার অধিকার। অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে, কৃষ্ণচূড়ার হৃদয় ঝরছে রোজ। রূপ দেখে তার ধাঁধায় দুখানি চোখ, ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ। কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি। কৃষ্ণচূড়ার জেদখানি বড় বেশি, অভিমান সেও বিকবে না কারো কাছে, বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী। যদিও কাহিনী এমন সহজ নয়, অর্জুনেই শুধু বাকল ঝরেছে ঝরে, সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে, আর্য পুরুষ হার মানে অন্তরে। পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো। আমাকে চিনতে ভুল করো না হে রিজু, রক্ত ঝরালে বাকুল খসিয়ে টেকো। ক্রমে ক্রমে প্রকৃতিতে শুরু হয় রূপ বদলের খেলা। ঋতুরাজের গা থেকে খসে পড়ে রঙিন বসন্ত। রুক্ষতার ছায়া পড়ে আকাশে বাতাসে, বেশ বদল হতে থাকে প্রকৃতি। দক্ষিণা বাতাস ফিরে যেতে থাকে। তোমার বাস কোথাহে পথি, এই গানটি শুনে নেব অনিতা চন্দ্র ও গৌতম রায়চৌধুরীর কণ্ঠে। তোমার বাস কোথাহে পথি, ও গো দেশে কি বিদেশে। তোমার বাস কোথাহে পথি, ও গো দেশে কি বিদেশে। তোমার বাস কোথাহে পথি, তুমি হৃদয় পূর্ণ করাও গো, তুমি সর্বদেশে। তোমার বাস কোথাহে পথি। আমার বাস কোথা যে জানো নাকি শুধাতে হয়, সে কথা কি ও মাধবী ও মালতী। বাস কোথা যে জানো নাকি শুধাতে হয়, সে কথা কি ও মাধবী ও মালতী। হয়তো জানি, হয়তো জানি, হয়তো জানি, মুখের বলে দেবে কেসে। তোমার বাস কোথাহে পথি, ও গো দেশে কি বিদেশে। তোমার বাস কোথাহে পথি। মনে করি আমার তুমি, তুমি নও আমার। বলো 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 পথি, বলো তুমি কার। মনে করি আমার তুমি, তুমি নও আমার। বলো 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 পথি, বলো তুমি কার। আমি তারে যে আমারে যেমনি দেখে চিনতে পারি।
আর বাঁধন খোলা। ঋতুরাজ আজ রাজবেশ খসিয়ে দিয়ে বৈরাগী হয়ে বেরিয়ে পড়েছেন। কোকিলের কুহু তান কিন্তু ধ্বনিত হচ্ছে দিকে দিগন্তরে। বসন্তের দিন চলে যায়। এবার ধরণীতে আসছে তপস্যার দিন। নীলে ফিরে আসুক পথ হারা বিহঙ্গরা। চলে যায় বসন্তের দিন। এই গানটি শুনে নেব গৌতম রায়চৌধুরীর কণ্ঠে। চলে যা চলে যা মরিহা চলে যা বসন্তের দিন চলে যা চলে যা চলে যা মরিহা চলে যা বসন্তের দিন চলে যা চলে যা দূর সাথে পিকোডাকে হীরামণি চুরিহার চলে যা বসন্তের দিন চলে যা চলে যা অধীর সমীর ভরে উচ্ছ্বসী বকুল ঝরে উচ্ছ্বসী অধীর সমীর ভরে উচ্ছ্বসী বকুল ঝরে উচ্ছ্বসী গন্ধ শোনে হলো মন সুদূর বিদিন মরিহা চলে যা বসন্তের দিন চলে যা চলে যা পুলকিত আলোকিতে ফাল্গুনের তাপে মধুকর কুঞ্জ বনে ছায়া তল কাঁপে পুলকিত আলোকিতে ফাল্গুনের তাপে মধুকর কুঞ্জ রনে ছায়া তল কাঁপে কেন আজি আকাশে সারা বেলা ফাল্গুনে সারা বেলা পরাণী বাজায় বীণা দেব উদাসী মরিহা চলে যা বসন্তের দিন চলে যা চলে যা চলে যা কবিগুরুর নবীন নাট্যে কিছু অংশ শোনায়। এখনো কোকিল ডাকছে, এখনো শিরিষ বনের পুষ্পাঞ্জলি উঠছে ভরে ভরে। তবু এই চঞ্চলতার অন্তরে অন্তরে একটা বেদনা শিউরিয়ে উঠল। বিদায় দিনের হাওয়া অসত্য গাছে পাতায় পাতায় ঝড়ঝড় করে উঠছে। সভার বিনামুচি নীরব হবে। দিগন্তের পথে একতারা সুর বাঁধা হচ্ছে। মনে হচ্ছে বাসন্তী রং ম্লান হয়ে গেরুয়া রঙে নামলো। পৃথিবী ও প্রকৃতির ফিসফিসানি ধ্বনিত হচ্ছে আমের মণ্ডলীতে, নীল আকাশের কোণে কোণে। পৃথিবীর আকুল ছাওয়া মর্মরিত হচ্ছে শিমুল পলাশের মর্মরে।
বাঁশির তালে তালে। তুমি কিছু দিয়ে যাও এই গানটি শুনে নেব অনিতা চন্দ্রের কণ্ঠে। তুমি কিছু দিয়ে যাও মোর প্রাণে গোপনে তুমি কিছু দিয়ে যাও। ফুলের গন্ধে বাঁশির তালে, ফুলের গন্ধে বাঁশির তালে মোর মুখরিত পাবনে তুমি কিছু দিয়ে যাও। তুমি কিছু নিয়ে যাও বেদনা হতে বেদনে, তুমি কিছু নিয়ে যাও যে মোর হাসিতে
সবাইকে ধন্যবাদ। আপনাদের সঙ্গে এতক্ষণ ধরে আপনারা এই অনুষ্ঠানটি দেখলেন। আর আরেকটি হাত করতালি আমরা আশা করছি আমাদের যন্ত্রশিল্পীদের জন্য। অসাধারণ বাজিয়েছেন উনি। আচ্ছা, গোপা দাস মজুমদার প্রস্তুত থেকেও চলে এসো তুমি, গোপা দাস মজুমদার।